পাহাড়ের নেকড়ে পাহাড়ে চড়ার মতো ক্ষুধার্ত হয় না। একা যাওয়া সহজ নয়, কিন্তু আপনি যদি চালিয়ে যান, নিজের প্রতি সত্য থাকুন, এটি শেষ পর্যন্ত মূল্যবান হবে। সবচেয়ে কঠিন হাঁটতে পারেন, তা হলো আপনি হাঁটায় একা হয়ে যান, কিন্তু সেই হাঁটা যা আপনাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে, যে হাঁটা আপনার চরিত্রকে সবচেয়ে বেশি গড়ে তোলে। আপনারা সকলে একাই যুদ্ধ করছেন, আপনারা সকলে দানাদারদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। থাকুন, শক্ত থাকুন, শক্ত থাকুন, চালিয়ে যান, শক্ত থাকুন। এই হাঁটা কঠিন, কিন্তু কঠিনতম হাঁটা সবচেয়ে বড় গন্তব্যে নিয়ে যায়। সবচেয়ে কঠিন আরোহণ সবসময় সেরা দৃশ্যের দিকে নিয়ে যায়। এটি শেষ পর্যন্ত মূল্যবান হবে, এবং যদি আপনি দেখান যে আপনি কি সঠিক মানুষ তৈরি করেছেন, তা আপনার জীবনে প্রদর্শিত হবে। আপনি চিরকালের জন্য একাকী নেকড়ে হতে পারবেন না। আপনার গুণাবলী আছে, শুধুমাত্র খুব কম লোকই প্রশংসা করতে পারে, কারণ অধিকাংশেরই তা নেই। আপনার শক্তি আছে, শুধুমাত্র অল্প লোকই বুঝতে পারে, কারণ অধিকাংশই কখনো অভিজ্ঞতা অর্জন করেনি। তাই স্থির হয়ে যাবেন না, আপনার প্রত্যাশাকে কম করবেন না। বিশ্বের সাথে মানানসই হওয়ার জন্য আপনার প্রত্যাশাকে কম করবেন না। যে আপনি আলাদাভাবে জন্মগ্রহণ করেছেন, আপনার জন্ম হয়েছে নেতৃত্ব দেওয়ার জন্য। তারা বলে যে পাহাড়ের নেকড়েটি পাহাড়ে আরোহণকারী নেকড়েটির মতো ক্ষুধার্ত হয় না, সর্বদা সেই নেকড়েটি পাহাড়ে আরোহণ করে সবসময় ক্ষুধার্ত হয়। আপনার মনকে খাওয়ানোর জন্য, বাড়তে এবং সর্বোচ্চ স্তরে ওঠার জন্য সর্বদা ক্ষুধার্ত হয়। আপনি নিজেকে নিয়ে যেতে পারেন, কখনো পিছনে ফিরে তাকাবেন না। আপনি সর্বদা পরবর্তী পর্বের জন্য উন্মুখ। আপনাকে কিছুক্ষণ একা হাঁটতে হবে, তাতে কিছু যায় আসে না ভুল পথে হাঁটার চেয়ে। দৃঢ় থাকুন, ভিন্ন হন, আপনার ভাগ্য আপনার হাতে। সেখানে বেরিয়ে পড়ুন এবং এটি স্বীকার করুন।